গ্রামে গঞ্জে পথে পথে ঝরিয়ে মাথার ঘাম, মনেরই গভীরে রাখি মেটালের নাম। আমরা দুর্জয়, আমরা দুর্বার, কৃষকের মুখে আনি ফসলের হাসি, নিয়ে মেটালের ট্যাফে ট্রাক্টর ওয়ার্ল্ড কম্বাইন হারভেস্টর আর রাইস ট্রান্সপ্লান্টার। আমরা দুর্জয়, আমরা দুর্বার, আমরা দুর্জয়, আমরা দুর্জয়, আমরা দুর্বার, আমরা দুর্জয়, আমরা দুর্বার। মেটালের কৃষি যন্ত্র নিয়ে পাশে পাশে, কৃষকের সাথে মাতি উল্লাসে। আমরা দুর্জয়, আমরা দুর্বার, মেটালের কৃষি যন্ত্র নিয়ে পাশে পাশে, কৃষকের সাথে মাতি উল্লাসে। আমরা দুর্জয়, আমরা দুর্বার, কৃষকের মুখে আনি ফসলের হাসি, নিয়ে মেটালের ট্যাফে ট্রাক্টর ওয়ার্ল্ড কম্বাইন হারভেস্টর আর রাইস ট্রান্সপ্লান্টার। আমরা দুর্জয়, আমরা দুর্বার, আমরা দুর্জয়। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই একটু চুপচাপ থাকি অল্পক্ষণ সময়, আমরা বেশি সময় নেব না। আমরা মেটাল এগ্রিটেক লিমিটেডের পক্ষ থেকে এখানে ফ্রি সার্ভিসিং ও ড্রাইভার মত বিনিময় সভা এখানে আমরা উপস্থিত হয়েছি। আপনারা জানেন আমরা পূর্বের নাই প্রত্যেক বছরই আমরা এরকম একটা ফ্রি সার্ভিস ক্যাম্পিং নতবা আপনাদের সাথে বসার একটা মত বিনিময় সভার চেষ্টা করি। তার ফলশ্রুতিতে আজকে পুঠিয়া পশ্চিমবঙ্গে আপনাদের এই অনুষ্ঠানটা। তো এই অনুষ্ঠানটার মূল লক্ষ্য ছিল, প্রথমত ছিল আপনাদের গাড়িগুলোর ব্যাপারে আমাদের কিছু তথ্য সংগ্রহ এবং গাড়িগুলোর ব্যাপারে আপনাদেরকে কিছু ইনফরমেশন দেওয়া। তো আমরা এখানে দেখলাম প্রায় 25টা গাড়ি আপনারা এখানে উপস্থিত করছেন। সেগুলো গাড়ি আমার টেকনিশিয়ান অবজারভেশন করেছে এবং যাদের যদি শর্ট কোনো সমস্যা থাকে সেগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করছে। তো তারপরেও যাদের ভারী কাজ রয়ে গেছে, হয়তো মেজর কাজ যেগুলো আজকে সম্ভব না, সেগুলো কাজগুলো আমাদের ডকুমেন্টে এন্ট্রি হয়েছে। আপনারাও সেখানে সাড়া দিয়েছেন এবং সাড়া দিতে হবে, দিয়ে সেই গাড়িগুলোর প্রপার মেনটেন্যান্স সার্ভিসিং করতে হবে। তো সেটা করতে গেলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে অতি দ্রুত করে নেবেন, কারণ সামনের সিজন এসে গেছে, আর বেশি দেরি নাই। তো সিজনের আগে আসলে কাজ করতে, বিশেষ করে সিজন সময় একটু বেগ পেতে হয়, সেহেতু সিজনের আগেই এই সমস্যাগুলো সমাধানের জন্য আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন এবং আমরাও আপনাদেরকে সহায়তা করব। তো এখানে মেনটেন্যান্স যেটা আমাদের ট্যাফে ট্রাক্টর, এই ট্রাক্টর 5900 DI, এই ট্রাক্টর সম্পর্কে আমাদের নতুন করে কিছু বলার নাই, তবে থেকে থাকে সেগুলো জিনিসগুলো আপনাদেরকে আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে বলার চেষ্টা করি। তো আপনারা যে 5900 DI গাড়ি দেখতেছেন গজরাজ যেটা, সেটা পরবর্তীতে কিছু নতুন গাড়ি গত 1 মাস হলে আসছে 2-3টা, সেটাও আপনারা হয়তো বা কেউ দেখছেন। তার মাঝে কিছু তফাৎ আছে, সেগুলো আপনারা দেখছেন। তো সেই জিনিসগুলোও মেসেজ দেওয়ার দায়িত্ব আমাদের ছিল, সেগুলো আল্লাহর রহমতে আপনারা পেয়েছেন। তো আপনাদেরকে যেটা বলবো যে ফ্রি সার্ভিস
এখানে ফ্রি সার্ভিস বলতে আপনাদেরকে পুরোপুরি হয়তো সার্ভিস আমরা দিয়ে আপনাদেরকে সন্তুষ্ট করতে পারি নাই, পুরো সার্ভিস দেওয়াও সম্ভব এখানে না। এখানে আসলে চেক আপ এবং বড় কি প্রবলেম আছে সেটা ফাইন্ড আউট করা, ছোট প্রবলেমগুলো যেগুলো আছে সেগুলো সমাধান করে দেওয়ার জন্যই কিন্তু আমরা মূলত এসেছি। তো বড় প্রবলেমগুলো আপনাদেরকে আমাদের সাথে যোগাযোগ করে সমাধান করে নিতে হবে, আমরাও সেই সমাধানটুকু আপনাদের দিব। তো আমাদের ট্যাফে ট্রাক্টর আমি শর্টকাটে বলবো, আমাদের গাড়ি কিন্তু কয়েকটা অংশে বিভক্ত। সেটা কি, ফ্রন্ট অ্যাক্সেল, তারপর কুলিং সিস্টেম, ইঞ্জিন সিস্টেম, গিয়ারবক্স সিস্টেম, ক্লাচ সিস্টেম, তারপর ট্রান্সমিশন সিস্টেম যেটা বলে গিয়ারবক্সে সেটা, ইলেকট্রিক্যাল সিস্টেম, ডিফারেন্সিয়াল সিস্টেম, হাইড্রোলিক সিস্টেম, এগুলো সিস্টেম নিয়েই কিন্তু ট্রাক্টর মূলত তৈরি। ওই ট্রাক্টরটা কেন তৈরি করা হয়েছে? এটা অধিক টর্ক উৎপন্ন করবে। টর্কটা কি? দমড়ানো মশরানো একটা শক্তি। তো দমড়ানো মশরানো শক্তিটা কি? এটা হলো উঁচু নিচু অসমান জায়গা যেখানে আপনার সাধারণ ভেহিকল যতই হর্স পাওয়ার শক্তি বেশি থাকুক সেগুলো চলতে পারবে না, সেই জায়গাতে আমার এই ট্রাক্টর চলবে। এই ট্রাক্টরের কি লাগে? গতি কম থাকুক কিন্তু টর্ক বেশি লাগবে। তো টর্কটা আপনাদেরকে বুঝাইলাম যে দমড়ানো মশরানো শক্তি, এই শক্তিটা যেই ট্রাক্টরে বেশি সেই ট্রাক্টরটাই হলো আপনাদের জন্য উপযোগী, সেই ট্রাক্টরটাই ভালো। আপনারা হয়তো রাস্তার গাড়ির সাথে তুলনা করবেন, এটা তুলনা করলে আপনারা ভুলের স্বর্গে বাস করবেন। কেননা আপনারা হয়তো স্বাভাবিকভাবে জানেন মোটর সাইকেল ছোটো একটা ইঞ্জিন, 2 হর্স পাওয়ার 5 হর্স পাওয়ারের একটা মোটর সাইকেল, সেটা কি করে? এই ট্রাক্টর থেকে বেশি স্পিডে দৌড়ায় না? তো তাহলে ও দৌড়ায়, তাহলে ওই কি শক্তিশালী না? এই শক্তিশালী কোনটা আমরা বুঝতেছি, সেটা হলো টর্ক। এই টর্কটা দমড়ানো মশরানো শক্তিটা যার যেটা বেশি আছে সেটাই অসমান মানে অদম্য খারাপ জায়গা, উঁচু নিচু জায়গা, ভঙ্গুর জায়গা, সেই জায়গাতে চলার উপযোগী হলো আমাদের এই ট্যাফে ট্রাক্টর। তো এই ট্রাক্টর অনেক কোম্পানির আছে। তো আপনারা ট্যাফে কেন নেবেন? তো হয়তো বলবেন যে আপনাদের তেল খরচ কম, তারপর গাড়িটা দেখতে ভালো, সবাই চালায়, সবাই নিচ্ছে, এই জন্য ট্রাক্টর নিচ্ছি। আসলে তা না। আপনারা ছাড়াও কিছু অ্যাডভান্সেস আছে। সেটা কি? আমাদের গাড়ির যে মোবিল যেটা ঢালা হয়, যেটাতে মোবিল থাকে, সেটা কিন্তু আমাদের কাস্ট আয়রন হেভি একটা মেটাল দ্বারা এই জিনিসটা তৈরি। অন্যান্য গাড়ির দেখবেন সেটা হয়তো বা আপনার টিনের তৈরি, এমনও গাড়ি আছে, আমি নাম নিচ্ছি না, এমনও কোম্পানির গাড়ি আছে যেটা টিনের তৈরি। তাহলে কি হবে? একটা উঁচু কোনো জায়গাতে যায় বেঁধে গেল, ওই সামনে যেটা মোবিল থাকে সেটা বাঁধা গেল, তাহলে ওটা চ্যাপকা লাগিয়ে চলে গেল, তাহলে আপনার ক্ষতি হয়ে গেল, ইঞ্জিন সিজ হয়ে যাওয়ার সম্ভাবনা। আর আমারটা হলে কি হবে? অধিক শক্তিশালীও যদি কিছু বেঁধে যায় হয়তোবা শেষ পর্যন্ত অনেক লড়াই করে গাড়িকেই বন্ধ করে দেবে। এরকমভাবেই ওই ম্যাটেরিয়ালটা তৈরি। আমাদের গাড়ি ক্লাচ সিস্টেম কি? যতবারই সমস্যা হোক এটাকে রিপেয়ার করা যায়। আর অন্য গাড়ির কোম্পানির আছে, তাদের কি হয়, ক্লাসে কি হয়, রিপেয়ার করা যায় না। ক্লাচ সিস্টেমটাই পুরোপুরি অ্যাসেম্বলি কিনতে হয়, এমনও গাড়ি আছে। আপনারা হয়তো সেটা কিনতেছেন, কিনে হয়তো বা যখন ক্লাসের সমস্যা হচ্ছে তখন দেখতেছেন হ্যাঁ তাই তো পুরাটা অ্যাসেম্বলি কিনতে হয়। তো এই ব্যাপারগুলো কিন্তু এখানে পার্থক্যগুলো আছে, আপনাদের দেখে কিনতে হবে। আমাদের ফুয়েল পাম্প, আল্লাহর রহমতে যারা এই যে গাড়ি নিছেন, নতুন কিনতেছেন, তারা দেখেন আপনাদের ফুয়েল পাম্পে হাতই দেওয়া লাগতেছে না। 2000 ঘন্টা 3000 ঘন্টা হয়ে গেছে ফুয়েল পাম্পে হাত দিচ্ছেন না। কিন্তু অন্যান্য গাড়ির দেখবেন ফুয়েল পাম্পের প্রবলেম। আর অন্যান্য গাড়ির দেখবেন টপ শ্যাফটের সিল বিয়ারিং ভেঙে যাচ্ছে ঘন ঘন অল্প ঘন্টাতেই। কিন্তু আমাদের গাড়িতে দেখেন অনেকেই এখানে আছেন 1200 ঘন্টা 1500 ঘন্টা পর্যন্ত চালাইছেন, তারা কি কখনো টপ শ্যাফট বিয়ারিং বা সিল এরকম ভাঙা প্রবলেম পান নাই? তো তাহলে এই প্রবলেমগুলো আপনাকে যাচাই করতে হবে। আমাদের ডাইনামা কিন্তু ফল্ট হয় না অল্প ঘন্টায়, সহসা হয় না, আপনার নিজের কারণে হতে পারে। তারপরে ব্যাটারি আমাদের ফল্ট হয় না, নিজের কারণে হতে পারে। কেমন হতে পারে? আপনি ডাইনামা ব্যাটারি এগুলো সেলফ কখনো আপনি দেন না, অর্থাৎ আপনি ব্যাটারিটা চার্জ করতে হলে স্টার্ট দিতে হবে। তো এই স্টার্টটাই আপনি মাসের পর মাস, দিনের পর দিন আপনি দিচ্ছেন না। আনসিজন গাড়ি চলে না, চালাই কি করব, ফালায় রাখছেন। কিন্তু রাখায় কি হচ্ছে? আপনার সেলফ ডাইনামাতে সমস্যা সৃষ্টি হচ্ছে। আবার কি হচ্ছে? ব্যাটারিটা বসে যাচ্ছে। ব্যাটারি বসে যাওয়া এটা একটা প্রচলিত ভাষা, কিন্তু এর যে ইঞ্জিনিয়ারিং যেটা হলো সেটা হলো এই ব্যাটারিতে একটা গ্র্যাভিটি থাকে। এই ব্যাটারিটা আপনার সঠিক মেজারমেন্ট থাকে, 3টা ধাপ থাকে। তো এই মেজারমেন্ট 3টা ধাপের যখন লাস্ট ধাপ 3 নম্বর ধাপে যখন এটা পরিণত হয় তখন আপনার ব্যাটারিটা ডিসচার্জ বলা হয়। ডিসচার্জ বলতে এই ব্যাটারিটাকে আর কখনো উপযোগী করা সম্ভব না। তো সেই সিস্টেমই আমরা করে ফেলি কখন? এখন বিশেষ করে গাড়ি স্টার্ট দিবেন, যা দেখবেন অনেক দিন পর স্টার্ট দিচ্ছেন, সেলফ ঘরে না, স্টার্ট হয় না, তখন বুঝে নেবেন যে আপনার ব্যাটারিতে কতটা আপনি ক্ষতি করতেছেন।
তো এই জিনিসগুলাই আপনাদেরকে বলা যে আপনারা যেন নিয়মিত গাড়িটাকে স্টার্ট রাখেন, এই জিনিসগুলো আপনাদের করতে হবে। আপনাদেরকে অনেক কথাই আমরা বলেছি, অনেক কথাগুলো আপনাদেরকে বলার জন্যই আমাদের আশা। কিন্তু যাই হোক, আপনাদের সামনে হয়তো বা আমরা অনুষ্ঠান মেটালের পক্ষ থেকে প্রত্যেকবারই করে থাকি, হয়তো আশ্বাসে অদম্য বিশ্বাসে মেটালের কৃষি যন্ত্র হাতে আমরা আনবো সাফল্য একসাথে। আমরা দুর্জয়, আমরা দুর্বার, কৃষকের মুখে আনি ফসলের হাসি নিয়ে মেটালের ট্যাফে ট্রাক্টর, ওয়ার্ল্ড কম্বাইন্ড হারভেস্টর আর রাইস ট্রান্সপ্লান্টার। আমরা দুর্জয়, আমরা দুর্বার, আমরা দুর্জয়, আমরা দুর্জয়, আমরা দুর্বার, আমরা দুর্জয়, আমরা দুর্বার। জমি চাষ, ধান রোপণ আর ফসল কাটার কাজে আছে মেটালের কৃষি যন্ত্র, কৃষি বন্ধুর সাজে। গ্রামে গঞ্জে পথে পথে ঝরিয়ে মাথার ঘাম, মনেরই গভীরে রাখি মেটালের নাম। আমরা দুর্জয়, আমরা দুর্বার, কৃষকের মুখে আনি ফসলের হাসি নিয়ে মেটালের ট্যাফে ট্রাক্টর, ওয়ার্ল্ড কম্বাইন্ড হারভেস্টর আর রাইস ট্রান্সপ্লান্টার। আমরা দুর্জয়, আমরা দুর্বার, আমরা দুর্জয়, আমরা দুর্জয়, আমরা দুর্বার, আমরা দুর্জয়, আমরা দুর্বার। মেটালের কৃষি যন্ত্র নিয়ে পাশে পাশে কৃষকের সাথে মাতি উল্লাসে। আমরা দুর্জয়, আমরা দুর্বার, কৃষকের